প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় নই গাগরি। কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি। প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় নয়ে গাগরি। কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি। প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় নয়ে গাগরি। কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি। সে যুগেও ভগবান বাঁশি বাজালে ব্রজের ব্রজগোপীগণ সংসারের সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে ওই যমুনাতে কদম তলায় চলে যেত কৃষ্ণের দেখা পাওয়ার জন্য। আর এ যুগেও ভগবান বাঁশি বাজায়। এই কলির কেষ্ট কেমন করে বাঁশি বাজায় জানো? ওধারে এক কলির কেষ্ট আছে, সে রিংটন বাজাচ্ছে। সে যখন একটা মিসকল মাল ওইদিকে রাধারানী বুঝতে পেরে গেল যে আমাকে কদম তলায় নয় বরজের দক্ষিণ পাশে দেখা করতে হবে। যেমন কৃষ্ণ তার তেমন স্থান, যেমন রাধা তার তেমন মান। আচ্ছা ঠিক আছে কুটিলে, তোদের বাড়ির বৌমার যে স্বভাবটা কেমন সকলে বুঝতে পারলো কেমন। তুই এক কাজ কর, এর আগে তো বহুবার তোরা বহুজনের সঙ্গে পাঠিয়েছিস, একবার আমার সঙ্গে মাসি একদম ওর গায়ে হাত দেবে না। আচ্ছা আমার বেলা যত সমস্যা কেন বল দেখি, একবার পাঠিয়ে দেখ না, ভালো লাগে তুই নাই দিবি আর একবার দিব। দেখো তোমাকে এই বৃন্দাবনে সকলে আমাকে একটাকে বিশ্বাস করে, একবার বিশ্বাস করে। সবাই বিশ্বাস করলে আমি একদম বিশ্বাস করি না। এই তো আঙ্গুল কাটা পোকা আঙ্গুল কাটছে কিনা ঠিক নেই, তার নামেই মোটামুটি সমস্ত আঙ্গুল কেটে যাচ্ছে। আচ্ছা একবার বিশ্বাস করে আমার সঙ্গে পাঠিয়ে দেখ, যদি তোদের বাড়ির মান সম্মান লঙ্ঘন করি তখন তুই আমার কথা বলবি ব্রজবাসীর কাছে কাছে একবার। তুমি সবার সামনে কথা দিচ্ছ তো? আমি সবার সামনে কথা দিলাম, সবার সাক্ষাতে আমি এই সংকল্পে প্রতিজ্ঞাবদ্ধ হইলাম যে যথা সম্মানে যথা মান সম্মান মর্যাদার সঙ্গে তোদের বাড়ির বৌমাকে মথুরার বাজারে নিয়ে যাব, যথা মর্যাদার সঙ্গে তোদের বাড়িতে পৌঁছে দিয়ে যাব। শুধু নিয়ে যাওয়ার জন্য আনন্দে মেতে উঠেছে। আরে পাগলি, আমি নিয়ে গেলে লাভটা তো তোদেরই হবে। দধি দুগ্ধ বেচা কেনা করলে পয়সাটা কি আমায় দিবি? তোদের সংসারটা আনন্দে চলবে। আনন্দের আমার দরকার নেই, চুলার ছাড় যাক। একটু আনন্দের জন্য মানুষ কত পাগলা হয়ে যায়। এ বলে আনন্দের দরকার নেই, এ কি বলো তো? ও মাসি, হ্যাঁ বল। আমার একদম ইচ্ছা নেই ওই মথুরা বাজারে পাঠানোর জন্য। আচ্ছা তোদের তো ইচ্ছা নেই, শুধু আমাকে ভালোবেসে আমার কথাটা ফেলতে পারিস না বলে জাস্ট অনলি ওয়ান চান্স, একবার পাঠিয়ে দিই। তোমাকে শুধু আমার একদম বিশ্বাস করতে ইচ্ছাও হয় না মাসি। না সকল খারাপ, তুই একলা ভালো লোক।
মাসি তুমি খালি ভালো, আমার কথা শোনো। আমার আমার বৌদি নামে একটা বাজে কথা বললে না, কি করবে জানো তো? এখানে যমুনা দিলে চিপি চিপে মারি দেবো এবার। এলো বাবা, দেখছি আর বেশি 12 বাজাস। ও মাসি শোনো, আমাদের বউটাকে যখন বাইরে নিয়ে যাবে, হ্যাঁ। অনেক কিছু শর্ত আছে, সেগুলো মেনে যেতে হবে। কি কি তোর শর্ত আছে? শর্ত বের কর। বের তো করবো, এমনি নাকি তোমাকে সহজে ছেড়ে দেবো? বল। আঁকা বাঁকা পথে যাবে না, বেশ কালো মেঘের দিকে তাকাবে না, বেশ সন্ধে হওয়ার আগে বৌদিকে যেমনটা নিয়ে যাবে তেমনই বাড়ির ভিতরে ঢুকিয়ে যাবে। বেশ, তাই হবে। প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করে তারপরে নিয়ে যাবো মথুরার বাজার। আরো আছে, আরো বলে ফেল। আচ্ছা আমরা কি বলে তো, জোরা হলি শ্যামা মায়ের ভক্ত, আমরা শ্যামামা ছাড়া কিছু বুঝি না। কিছু বুঝিস? আমাদের বাড়ির বউটা যখন ওই বাইরে নিয়ে যাবে, হ্যাঁ। দেখে নাও লক্ষ্মী মায়ের মন্দিরটা দেখে নাও। আমাদের শ্যামা মাও আছে, লক্ষ্মী মাও আছে, ওর পাশ দিয়ে যখন যাবে, তোর মাকে গড়, তোকে গড়, তোর বহু মাকেও গড়। আমার মা মেয়ের নাম, আমার বৌদি নামে, দাদা নামে একটা বাজে কথা বলবে না। বেশ। এত সতী নারী কেউ নেই। না না, এই যে কথাটা বলেছিস এতক্ষণে কাজের কথা। আচ্ছা বল, আর কি কি শর্ত আছে তাড়াতাড়ি করে বল। শ্যামা মায়ের মন্দিরে পাশ দিয়ে যাবে, হ্যাঁ। শ্যামা মায়ের জয় গান দিয়ে দিয়ে যাবে। বেশ, তাই হোক। জোরে জোরে বলবি, আমরাও শুনবো, সবাই শুনবে, আমার শ্যামা মাও শুনবে। বেশ, তাহলে মন ভরে কান খুলে শোন কেমন করে শ্যামা মায়ের জয় গুণগান গাই। আমার শ্যামের নাম, শ্যামা মার নাম, সবাই মিলে জোরে। আমার শ্যামের নাম, শ্যামা মার নাম, আমার স্বামীর নাম শ্যামা মার নাম, আমার স্বামীর নাম শ্যামা মার নাম। প্রাণ ভরে গাও সবাই তারি গুণ গাও, ও প্রাণ ভরে গাও সব তারি গুণ গাও। আমার শ্যামের নাম, শ্যামা মার নাম, আমার স্বামীর নাম শ্যামা মার নাম, আমার স্বামীর নাম শ্যামা মার নাম। শ্যামা মার, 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 শ্যামা মার। বলো শ্যামা মাই কি, বলো লক্ষ্মী মাই কি, হরিনাম সংকীর্তন কি, ভক্তবৃন্দ কি, হৃদয় গৌর প্রেমানন্দে। দারুণ হয়েছে মাসি। এতগুলা হরিধ্বনি দিলাম, এতগুলা জয়ধ্বনি দিলাম, বুড়িগুলা দিয়েছে, বৌমাগুলা দেয়নি। তারা বলতেছে এই মাত্র বিউটি পার্লার থেকে আসছি কীর্তন শুনতে, এখন যদি হরিধ্বনি দিয়ে আমার ডিজাইন নষ্ট হয়ে যায়, তো ডিজাইনে চড়কা পড়ে যাবে হরিধ্বনি বলে আমার, না হলেও ডিজাইন ঘর পর্যন্ত যাবে কিনা কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ গো, কিছু কিছু বৌমা এমন নিচ্ছটের মতো প্রথম থেকে বসে আছে, মোটেই হরিধ্বনি দেয়নি। আমি 2-3 বার দেখলাম, তারপরে এমন ঝাঁপিয়ে পড়বে কিনা বুঝতে পারবি আমার এই ঔষধের কি দাম আছে। এটা ওয়ার্নিং দিলাম, যতবার হরিধ্বনি দেব সকলে মিলে হরিধ্বনি দেবে, যে হরিধ্বনি দেবে না তার কপালে অশেষ দুঃখটা, কথাটা মনে রেখো। আচ্ছা কুটিলে, তাহলে এবার আমাদের হাসি মুখে বিদায় দেই, আমরা যেন বাজার থেকে ভালোই ভালোই ফিরে আসতে পারি। মাসি গো, হ্যাঁ। বউটাকে সাবধান করে নিয়ে যাবে, আড়াল করে এদিক ওদিক যেন না তাকায়, খুব সাবধানে যাবে, ঠিক আছে? বেশ। আমি এখন আসি। আয়, জয় শ্যামা মা, ভগবান তোর জয় মঙ্গল শ্যামা মা। করুন। যাক, হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে বড় চতুর। শোনো শোনো ওরে ভাই হরিনাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। এগুলো আমার কথা নয়, শাস্ত্র বলেছে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, তারপরেরটা কি জানা আছে? একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, কাকে বলবো, কিছু বুড়া বুড়ি তো ঘুমিয়ে গেছে। পাপীর সাধ্য নাই রে জি, তত পাপ করে। মাত্র একবার যদি জীবনে কেউ কৃষ্ণ নাম করে, হরিনাম করে, তার জীবনের যত দুঃখ জ্বালা যন্ত্রণা সব কিছু দূরীভূত হয়ে যায় এই হরিনামের এমন গুণ। তাহলে জীবনে আমরা কতবার হরিনাম করলাম, তাহলে জীবনে আমরা কতবার হরিনাম করলাম, কতবার কীর্তন বাসরে গিয়েছি, কতদিন ভাগবত পাঠ শ্রবণ করেছি, কত বড় বড় বক্তা পাঠক কীর্তনিয়ার বদনে মধুমাখা হরিনাম শ্রবণ করেছি, বদন ভরে বলেছি নিতাই গৌর প্রেমানন্দে। তথাপি আমাদের জীবনের দুঃখ জ্বালা যন্ত্রণা দূরীভূত হচ্ছে না কেন?
আগে নিজেকে প্রশ্ন করুন। শাস্ত্র আবার বলল, হেন কৃষ্ণ নাম যদি জীব লও বহুবার, তথাপি না হয় যদি প্রেমের সঞ্চার, তবে তো জানিবে অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ নামের বীজ তাই হলো না অঙ্কুর। লৌকিকতায় বাধ্যবাধকতায় সারা জীবন হরি হরি করছো, অপরের দেখে কোনোদিন নিজে ভগবানকে ভালোবেসে হরিনাম করেছো? তাছাড়া হরিনাম যে করবে, এই হরিনামের দাহিকা শক্তি সম্পর্কে আগে বোঝো। এই হরিনামের মধ্যে আছেটা কি? এই কৃষ্ণ নামের মধ্যে আছে কি না, নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, পুণ্য শুদ্ধ নিত্য মুক্তি ভিন্নাত্মা নাম নামিন। অতএব কৃষ্ণ এবং কৃষ্ণের নাম এই দুই অভেদ্য, অভিন্ন, অবিচ্ছেদ্য। কৃষ্ণ নাম এবং কৃষ্ণ দুইয়ের মধ্যে ভেদাভেদ নেই। অতএব চৈতন্য চরিতামৃতের শ্রীল প্রভুপাদ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় কলম দিয়ে বললেন, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রী হরি। আপনি শ্রী হরি। অতএব নাম চিন্তামণি কৃষ্ণ, যেই নাম সেই কৃষ্ণ। কৃষ্ণ নাম এবং কৃষ্ণ এই দুইয়ের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তাই যতক্ষণ আপনি বদনে নাম করবেন, গোলকাধিপতি বৈকুণ্ঠাধিপতি ভগবান আপনার সঙ্গে রয়েছেন। কারণ যেখানে হরিনাম হয় সেখানেই ভগবান থাকে। ভগবান কোথায় থাকে গো? গোলক বৈকুণ্ঠে থাকে, না সোনার মন্দিরে থাকে, না শ্বেত পাথরের মন্দিরে থাকে, নাকি বৃন্দাবনে থাকে? ভগবান বললেন, নহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ, মদ ভক্ত যত্র গায়ন্তী তত্র তিষ্ঠামি হে নারদ। আমি বৈকুণ্ঠে থাকি না। যে কোটি কল্প যুগ ধরে সাধন ভজন করছে মুনি ঋষি যোগী কিন্নর সাধর গন্ধর্ব গন্ধ কিন্নর, ওদের কাছেও থাকি না। কোথায় থাকি না, যেখানে আমার ভক্তগণ আমার গুণকীর্তন করে, যেখানে আমার ভক্তরা গুণকীর্তন করে, আমি সেইখানেতে বিরাজমান। অতএব আজকের এই বাসরে, এই আসরে ভগবান রয়েছেন। এই দৃঢ়তা, এই আত্মবিশ্বাস নিয়ে যদি আমরা হরিনাম শ্রবণ করি, ভগবানের কৃপা হবেই হবে। দুবাহু তুলে বদন ভরে সকলে মিলে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। চলো চলো নয়নে সুধা মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন ভ্রময়নি বা। হরি বলো হরি বলো মনিরে আমার একবার, হরি বলো মনিরে আমার। চলো চলো নয়নে, হাতে তালি দিয়ে হাসি মাখা বদনে, আনন্দ কাননে ভ্রময়নি বা। হরি বল মনে আমার একবার, হরি বল মনে আমার। গতি নাই হরি নামে ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা। ও দয়া ও দয়া, গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গায় হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে
কিবা রাত্র দিনে দেখো দেখো ওরে মা এই ভব সংসারে কেউ তো কারো না। এই গৌর হরি হরি বল হরি হরি বল। একবার ভেবে দেখো মন পথের পরিচয় ওই দেখো শ্মশানে কিবা রাত্র দিনে উড়িতেছে মানবের জ্বলিতেছে মানবের যতই অহংকার। হরি বল তাই গৌর হরি হরি বল হরি হরি বল। আমার একবার হরি বল মনে রে একবার ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে আনন্দ কাননে আনন্দ কাননে ওম অনিবার হরি বল মনে রে আমার একবার হরি বল মনে রে আমার একবার जय राधे हरि बोल जय जय राधेश्वर हरे कृष्ण जय जय राधेश्वर ओगो प्राणनाथ निर्भीते निरालाय काঁদিয়াছি কত শত বিরহ বেদনায় দিবানিশি জ্বলিয়াছি শত ওগো দয়াময় ভাগ্যের ভাগাকাশের দুর্যোগের ঘন ঘটা আজ আমি সিক্ত আজ আমি রিক্ত তব প্রেমে হইয়াছি কলঙ্কিনী কলঙ্ক মম কণ্ঠ হৃদয় মম তব প্রেম সুশীতল বাড়ি ওগো দয়াময় বুকে নই জ্বালা গাঁথিয়াছি ফুলমালা ওগো অন্তর জ্বালা এলে না তো তুমি কিবা তবু জাদু বংশীটা শুধু ডাকে রাধা রাধা সুরে ওগো দয়াময় তুমি অধরি বংশীর ধ্বনি শ্রবণ করে আমায় ডাকো আর আমি তোমার বংশীর ধ্বনি শ্রবণ করে নিরালয় বসে কাঁদি আমি তোমায় দর্শন করতে যাব বলে যেতে পারি না আমি তোমার দর্শন করতে ওগো দয়াময় কেন আমার জীবনে এত দুঃখ দাও আমি যে দিবানিশি তোমার চরণে আশায় আশায় বসে আছি তাই তো দয়াময় জানি না কবে পাবো আমি তোমার দেখা তাই তোমার চরণ তলে জানা জীবনটা যার ব্যথায় ভরা সুখ চাওয়া তার কেন বন্ধু ভালোবেসে ফোটালে কেন বন্ধু ভালোবেসে ফোটালে জীবনটা তার ব্যথায় ভরা সুখ চাওয়া তার কেন বন্ধু ভালোবেসে ফোটালে কেন বন্ধু ভালোবেসে ফোটালে ওহে ব্রজকিশোর
ব্রজনু ওহে ব্রজনু চাওয়া পাওয়া এই জীবনে কি যে পেলাম সারা জন্ম হাসলাম আমি দুঃখের দরিয়া ওগো দয়াময় ওগো দয়াময় চাওয়া পাওয়া এ জীবনে কি যে পেলাম সারা জন্ম হাসলাম আমি দুঃখের দরিয়া আশা নিয়ে ফোটে কত মালতীর ফুল আশা নিয়ে ফোটে কত মালতীর ফুল কেন বন্ধু ভালোবেসে ফোটালে ফুল কেন বন্ধু ভালোবেসে ফোটালে ওগো দয়াময় ওহে ব্রজকিশোর আমি যে সারাটা জীবন ধরে তোমায় ভালোবেসেছি বন্ধু সারাটা জীবন ধরে ভুলে যদি যাবি রে বন্ধু মনে ছিল আশা তবে কেন দিয়েছিলে এত ভালোবাসা ও দয়া ও দয়া ও ও দয়া ভুলে যদি যাবি রে বন্ধু মনে ছিল আশা তবে কেন দিয়েছিলি এত ভালোবাসা চোখের জানে বাদ মানে না হারায়ে দুপন চোখের জানে বাদ মানে না হারায়ে দুপন কেন বন্ধু ভালোবেসে ফোটালে কেন বন্ধু ভালোবেসে ফোটালে জীবনটা যার ব্যথায় ভরা সুখ চাওয়া তার ভুল কেন বন্ধু ভালোবেসে ফোটালে কেন বন্ধু কেন বন্ধু কেন বন্ধু ভালোবেসে ফোটালে ও দয়া ও
জীবন ধরে তোমায় ভালোবেসেছি বন্ধু। সারাটা জীবন ধরে আমার বলিতে যা কিছু রয়েছে, আমার এই দেহ মন প্রাণ জীবন ও যৌবন আমি চৌরাঙ্গা চরণে করিয়াছি অর্পণ বধূ। শুধুমাত্র তোমায় ভালোবাসি বলে বাদে আমার শাশুড়ি ননদিনী ওরাই তো দিবানিশি কারণে অকারণে ওই কৃষ্ণ কলঙ্কিনী বলে গঞ্জনা দেয়। চলো বধূ, ওগো দয়াময়, হ্যাঁ প্রভু, হ্যাঁ তুমি আমায় আরো দুঃখ দাও, তুমি আমায় আরো কষ্ট দাও। জীবনে আমি যত দুঃখ পাবো, জীবনে আমি যত কষ্ট পাবো, আমি যে প্রাণ ভরে তোমায় ডাকবো বধূ, আমি যে প্রাণ ভরে তোমায় ডাকবো। হ্যাঁ প্রভু, হ্যাঁ তুমি আমায় আরো দুঃখ দাও, তুমি আমায় আরো কষ্ট দাও। সেই দুঃখ বেদনা বুকে রেখে তোমার চরণে এইটুকু নিবেদন করি, ও হে ব্রজকিশোর, ও হে ব্রজনা, দুঃখ মরে দাও যত, কষ্ট মরে দাও যত, সহিবারে দাও শকতি বধূ, সহিবারে দাও শকতি। জয় রাধে জয় রাধে জয় জয় রাধে। এ কি বুড়িমা, হ্যাঁ গো রাধে, এতদিন পরে কি তোমার এই দাসীর কথা স্মরণে? না রাধে না, তোমার কথা আমার নীতি নীতি মনে হয় রাধে। তোমার কথা না স্মরণ করে আমার একটা দিনও কাটে জানে রাধে। বুড়িমা, হ্যাঁ গো রাধে, বুড়িমা গো, বল রাধে। এসে যখন পড়েছ একবার সিঁড়ি করে বলো না বুড়িমা, আমার সেই ধোয়ার কুশল বার্তা। গো রাধে, বুড়িমা, তব পরাণ বুধ, তিনি তো মঙ্গলময়, তিনি তো কৃপাময়, তিনি মঙ্গলেই রয়েছেন, তিনি কুশলেই রয়েছেন রাধে। তবু বল রাধে, তবু জানতে যে বড় বাসনা জাগে গো বুড়িমা, রাধে আমার ব্রজকিশোর কোথায় রয়েছে, সখী। আমার প্রাণবল্লভ কোথায় কি অবস্থার মধ্যে রয়েছে? গো রাধে, বুড়িমা, তোমার প্রাণবধূয়া রয়েছেন সেই যমুনার কিনারে কদম বৃক্ষের তলে, অধরে মুরলী ধারণ করে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দিবানিশি রাধে রাধে বলে বংশীর ধ্বনি করে। এ তুমি কি বলছো বুড়িমা? ওই শোনো রাধে, ওই শোনা যায় সেই ঘর ছাড়া বংশীর ধ্বনি। আবার বাজিল বাঁশি, আবার কাঁদিল রাধা। বুড়িমা, কৃষ্ণের হাতে বংশী সে যে রাধা নামে সাধা। ওগো রাধে, বলো বুড়িমা। যতবার এক বুক আসনে ছুটে আসি, কবু তো বদনে হাসি আমি হেরি নাই। হেরিয়াছি বারবার নয়নেতে অশ্রু, বলতে পারো বিনোদিনী রাধে। দিবানিশি তুমি কেন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো? এমনি করে কেন বলছো বুড়িমা? তোমার এই ক্রন্দনের ধ্বনি আস্বাদন করে নিঠুর নিয়তির কাছে আমি কেঁদে কেঁদে কি বলেছিলাম জানো? কি বলেছিলে? তোমারই কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা। বুড়িমা, ও তোমারই কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা। তোমারই কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা। বুড়িমা, তোমারই কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা। ও ভালোবেসে যারে দিয়েছিলে এই ও মন, ভালোবেসে যাবে দিয়েছিলে মন, ভালোবেসে যারে দিয়েছিলে এই বুড়িমা, মন, সে কেন বুঝলো না তোমার ব্যথা? বুড়িমা, তোমারই কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা। তোমারই কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা। ও শাশুড়ি ননদি তাই যে গঞ্জনা, কৃষ্ণ কথা বলিতে মানা, সে কি বলছি না। শাশুড়ি ননদি তাই যে গঞ্জনা, কৃষ্ণ কথা বলিতে
কি বোঝে না। ভালোবেসে যারে দিয়েছিলে এই মন, ভালোবেসে জানে দিয়েছিলে এই মন, সে কেন বুঝলো না তোমার ব্যথা। ও তোমার কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা। ও দুঃখ ব্যথা যন্ত্রণা, ও দুঃখ ব্যথা যন্ত্রণা। অপরাধে শত ব্যথা বেদনা নিজের বুকে চেপে রেখে যখন বারবার জানতে চাও তোমার প্রাণবধূ আর কুশল বারতা, তিনি মঙ্গলময় মঙ্গলেই রয়েছেন রাধে। সমবেত ভক্তমণ্ডলী ভক্তি অগরাধে শত ব্যথা বেদনা নিজের বুকে চেপে রেখে যখন বারবার জানতে চাও তোমার প্রাণবধূ আর কুশল বার্তা, তবে শোনো ধনী শোনো, তোমার প্রাণবধূ মঙ্গলময় তিনি রয়েছেন সেই যমুনার কিনারে। বুড়িমা গো, তুমি বলতে পারো বুড়িমা, তিনি আর সময় যমুনার কিনারেই বা কেন? অপরাধে বলো বুড়িমা। তিনি যে পূর্বে বিরজাকে কথা দিয়েছিলেন, যেদিনই বিরজা যমুনা হয়ে প্রবাহিত হয়ে যাবে, তার বক্ষমাদের নৌকো বিলাস করে তার সেদিনের সেই অপূরণ থাকা মনোবিলাস গোবিন্দ আমার পূর্ণ করে দেবেন। বুড়িমা দিকে দিকে আসিয়াছে সেই শুভদিন, যমুনার মনোবাসনা পুরাইতে নৌকো বিলাস প্রকাশিত গোবিন্দ আমায় পাঠিয়েছেন তোমায় নিয়ে যেতে, তোমায় নিয়ে যেতে। এ তুমি কি বলছো বুড়িমা? নিয়তির খেলা করে যাহা সত্য তাহাই তো তোমায় বলিলাম রাধে। আমার প্রাণবোধ করবে নৌকো বিলাস, নৌকো বিলাস আর তার বিলাস সঙ্গিনী হওয়ার জন্য তুমি ছুটে এসেছো হ্যাঁ গো আমায় রাধে, নিয়ে। হ্যাঁ কিন্তু বুড়িমা গো, সখী তুমি যে নিয়ে যেতে চাইলে আমি যেতে পারবো না বুড়িমা। রাধে, আমি এক বুক আসনে ছুটে এলাম তোমায় নিয়ে গিয়ে গোবিন্দের বামে মিলিয়ে তোমার যুগলের উপর দর্শন করি, আর তুমি বলছো যেতে পারবে না। একটিবার, শুধু একটিবার বলো রাধে, কেন তুমি পারিবে না মামা শুনে যেতে ওই যমুনার তটে? কেন যেতে পারবো না বুড়িমা, তোমার তো অজানা নেই, রাধে আর কেউ না জানো, তুমি তো ভালো করে জানো বুড়িমা। সখী বাদি আমার শাশুড়ি ননদিন, ওরাই তো দিবানিশি কারণে আকার নামে কৃষ্ণ কলঙ্কিনী বলে গঞ্জনা দেয়। রাধে জানো বুড়িমা, শুধুমাত্র আমি আমার বধূকে ভালোবাসি বলে, সখী আমি আমার বধূচরণের সর্বস্ব অর্পণ করেছি বলে ওরা কেউ আমায় সহ্য করতে পারে না বুড়িমা। চুপ করো রাধে, চুপ করো, অমন করে কেঁদো না। বুড়িমা জানো তো, তুমি কাঁদলে আমার কিছু ভালো লাগে না রাধে। যখন নিভৃতে নিরালায় একাকিনী থাকি, তখনও মনের ভেতরে কেউ যেন ডেকে ডেকে বলে, ওই শোন হতভাগিনী রাধারানী কেমন করে কৃষ্ণ নামে আঁখি বরিশন করে। কেঁদো না, কেঁদো না রাধে, কেঁদো না। তুমি কাঁদলে যে আমার কিছু ভালো লাগে না রাধে। জানো তো, তুমি দিবানিশি এমনি করে কাঁদো বলে আর তোমার মনের যত ব্যথা বেদনা আমি এক এক করে মিঠুর কালাচাঁদের চরণ প্রান্তে নিবেদন করেছিলাম সখী। সত্যি বলছি? সত্যি রাধে, সত্যি করে বলছি? সত্যি সত্যি সত্যি। তাহলে বলো না বুড়িমা, তুমি আমার হয়ে আমার সে ব্রজকৃষ্ণ রাধে, আমার সে প্রাণসখা, আমার যে অনাথের না ওনার চরণে কি নিবেদন করেছ? তারে বলেছিলাম বনমালী ও গো কালিয়া, বুড়িমা গো, তুমি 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 যেও না চলিয়া, যেও না চলিয়া। বনমালিয়া ও কালিয়া, তুমি যেও না চলিও, যেও না চলিও। ও গো কালিয়া, ও গো কালিয়া, মধুর প্রীতি ভুলিয়া
শুধু বলো। রোহিতে নারী একা বৃন্দাবনে দিও না ব্যথা আমারই পরাণে। অমন করে বলো না। রোহিতে নারী একা বৃন্দাবনে দিও না ব্যথা রাধারে পরাণে। ফেলো না প্রেমের বাঁধন, ফেলো না প্রেমের বাঁধন, ফেলো না খুলিয়া মধুর প্রীতি ভুলিয়া, মধুর প্রীতি ভুলিয়া যেও না চলিয়া বনমালিয়া। ও কালিয়া তুমি যেও না চলিয়া, যেও না চলিয়া। ব্রজবাসী কাঁদে যত বিরলে বসিয়া আমার চল পড়ে ভুলাতে লুটিয়া। রাধে অমন করে বলো না বিনোদিনী, অমন করে বলো না। ব্রজবাসী কাঁদে যত বিরলে বসিয়া আমার চল পড়ে ভুলাতে লুটিয়া। যমুনা পুলিনে বাঁশি, যমুনা পুলিনে বাঁশি কে বাজাবে কদম তলায় কানু আসবে আবার। কাঁদিবে যমুনার ঢে, কাঁদিবে যমুনার ঢে দুকুল ছাপিয়া।